মা আমি ইফতার করবে দেখে তুমি আমার জন্য লুডুস পাঠাইছো, অসংখ্য ধন্যবাদ। বন্ধু দেখোস না গরিবে কি কয়, ইফতারে লুডুস খাইবো আর আমরা তো এখন অনেক কিছু খাবো, তাদের ওইগুলা থেকে আমার লুডুসই ভালো। এই দর গরিব এটা মাথায় দিয়ে খা। ছি ছি ছি, এটার মধ্যে কি গন্ধ, এটা কিসের? এটার মধ্যে পচা মাছ ছিল। মা তুমি কোথায়? ওরা আমার সুস্বাদু লুডুস গুলা নষ্ট করে দিছে। খোকা আমি এসে পড়েছি, দেখ তোর জন্য কত কিছু নিয়ে আইছি। মা ভালো হয়েছে, ওরা আমাকে অনেক অপমান করছে। এখনই খোকা তোকে আমি অন্যভাবে রান্না করে দিতাছি। তবে বন্ধুরা তুমি যদি তোমার মাকে একটু হলো ভালোবেসে থাকো তাহলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। যদি তুমি এগুলা না করো তাহলে ভেবে নিব তুমি তোমার মাকে ভালোবাসো না। খোকা রান্না হয়ে গেছে, এখন খেয়ে বল কেমন হয়েছে। মা খাবারগুলো অসাধারণ হয়েছে, কিন্তু শয়তানগুলো শিক্ষাও পেয়েছে।